हेलो स्टूडेंट, वेलकम बैक आवर यूट्यूब चैनल साइंस बीटा। तो प्रिय छात्र छात्री, आज के तुम्हारे संगे क्लास इलेवन फिजिक्सर फ्रिक्शन घर्षण य चैप्टारे साइसन आलोचना करो। अर्थात ये चैप्टार तुम्हारा क्यों फाइनल परीक्षार जो पढ़े क्यों रिविसन दे जगह गुरुत्वपूर्ण कौन जगह कम गुरुत्वपूर्ण चैप्टार कौन अंश थे दो नम्बर क्वेश्चन आसो अंश थे एम सी क्यू एक नम्बर प्रश्न आसें से ही हिसाब से टोटाल साइस टीप कर चैप्टार तुम्हें बोझ। शुद्ध साइसन बोलते प्रश्न उत्तर ना, अर्थात किचुमें प्रश्न बोले देव से एक प्रश्न परीक्षा आसेगुलो तुम्हारे मुखस्त करते क्योंकि हमें सजेशन दी ना, कारण साइंस साधारण शुद्ध प्रश्न ऊपर भित्ति कर तुम्हें फाइनल भलो रेजल्ट करते पर ना, कारण ये एक बोझार विषय आज एक कन्सेप्ट क्लियर करार विषय आज से ही तुम्हारे बोथ दाग दिए कौन जैगा क्यों पड़े कौन अंश थे केमन प्रश्न आसें शुद्ध दाग देव ना को जिन जब दाग दिल से केमन टाइप प्रश्न आसें दो नम्बर कोश्चन जो आसे केमन कोश्चन आसते परे एम सी कोश्चन केमन आसते परे एक नम्बर कोश्चन केमन आसते से टोटाल डिसकाशन करब प्रो चैप्टर ऊपर बेस कर। अर्थात आज के चैप्टर टोटाल सजेशन टोटाल गुरुत्वपूर्ण टपिक व गुरुत्वपूर्ण विषयगुलो आज के आलोचना कर देव और बोए दागो दिए देव बोए धरे धरे तुम्हारा एग्जाम बुझे देव से आज वीडियो खूब गुरुत्वपूर्ण है क्या स्किप ना कर प्रथम के एकदम शेष पर्यंत देखो और तुम्हारा जो नतून थको अवश्य साइंस वीडियो चैनल सबसक्राइब कर और पाशे थका बेल आइकन प्रेस कर वीडियो एक लाइक दे बंधुद संगे बस शेयर करें। तो एबंधा बोते जाब तुम्हारे जा टेक्सट बुक आज कारो का छाय प्रकाशन थकते कारो के महादेव दासखान सातरा जो बी थको को समस्या नहीं शुद्ध जगह टपिकटा जी विषय दाग देव जी विषय बोलो से ही हिसाब से तुम्हारा मिलिए बोए दाग दे। ओके तो टेक्सट बुके जाब तो चैप्टार खुले फिर देखे रहो चैप्टार टू घर्षण फ्रिक्शन ये क्यों पढ़ते पुरोटाई बोले देव दाग देवार संगे संगे केमन टाइप कोश्चन आसान से तुम्हारे संगे आलोचना कर देव जाते तुम्हारा बुझते पर एखान केमन टाइप प्रश्न आसते पर। ओके तो प्रथम देखे नाओ हमें एकदम प्रथम देखे चले आस टू पॉइंट वन हमें बोले दी चैप्टार क्योंकि खूब गुरुत्वपूर्ण आज विशेषकर कन्सेप्ट बेसिसर उपरे एखे कि गुरुत्वपूर्ण कन्सेप्ट आज संज्ञा आज जगह तुम्हें पढ़ते हैं संज्ञागुल्लो भलोक मुखस्त करते हैं और कन्सेप्ट भलोक बुझते हैं। एवं देखे ना प्रथम आज कि टू पॉइंट वन घर्षण उत्स तो ये रिडिंग पढ़ने। ओके ये रिडिंग पढ़े एखान एम सी कोश्चन आसते परे तो रिडिंग यो पढ़े ने संज्ञाटा एक बार पढ़े ने घर्षण का बला जस्ट संज्ञा परीक्षा साधारण आसे ना घर्षण संज्ञा तब एक रिडिंग पढ़े। ओके ये जगह एक बार जस्ट स्टाडी कर एक बार रिडिंग ने एक बार दो एक बार बस चले आस पर टाइम टू पॉइंट टू स्थित और चलघर्षण स्थित घर्षण चलघर्षण का बोले तो एखान प्रथम कि ये कन्सेप्ट बोझार जो एक रिडिंग पढ़े एखे देखें कन्सेप्ट एखे अनेक कन्सेप्ट आज एखानटा से भलोक प्रत्येक जैगा भलोक पढ़े तो यो एक रिडिंग पढ़े हमें चाप दिए पढ़ते बोलना जगह खूब जोर दिए भलोक बुझते हैं ये ना दो एक बार रिडिंग पढ़े रिडिंग पढ़ले कि बोलते चाहिए गल्प मत कर भलोक बोझान चेष्टा कर स्थिर घर्षण संज्ञाटा मुखस्त कर। ओके और एखे सीमास्त घर्षण संज्ञा घर्षण संज्ञागुल्लो मुखस्त कर और ये देखे ना घर्षण सम्बन्धे निम्नलिखित कैकट विषय गुरुत्वपूर्ण ये गुरुत्वपूर्ण विषयगुलो भलोक पढ़े। ओके ये जैगा एक भलोक पढ़े संज्ञागुलो के बीच मुखस्त कर संज्ञागुल देखे ना दूर संज्ञा दे आज है यो संज्ञाई क्योंकि तुम्हें मुखस्त करते हैं। परवर्ती देखने कि आज चलघर्षण संज्ञा चलघर्षण संज्ञा यट मुखस्त कर संज्ञाटा एरपर जो पॉइंटगुलो देखे ना एक दुई तीन चार जो पॉइंटगुलो आके पॉइंट प्रत्येक पॉइंट क्योंकि तुम्हें बुझते हैं और एखे छवि जे दिया देखे ना घर्षण प्रयुक्त बल और घर्षण बल एर मध्य सम्पर्क कर छवि देखे ये बुझे ये टोटाल विषय क्योंकि एखंड दे आखान देखे ना यगल रिडिंग पढ़े संज्ञाटा देखे ना संज्ञाटा मुखस्त करार आगे हमें बोल ये संज्ञागुलो जगह मुखस्त करते बोलिए संज्ञागुलो मुखस्त करार आगे ये पॉइंटगुलो एक भलोक पढ़े भलोक बुझे जो कि तपर ये छविटा छविटा लिखे चित्रा भलोक बोझार चेषा कर देखिए जो ये कन्सेप्ट बुझते पे गले संज्ञाटा अटोमेटिक मुखस्त तुम्हार हो जाए। तो परवर्ती आसब देखे ना घर्षण सूत्रावली घर्षण सूत्रावली देखे नाओ घर्षण सूत्रावली तुम्हारा कि पढ़े देखे नाओ एखे टोटाल तीनटे पॉइंट आज देखे नाओ एक दुई तीन ये तीनटे पॉइंट पढ़े स्थित घर्षण गुणांक स्थित घर्षण गुणांक का देखे नाओ तेल एखे देखे नाओ एखे दोटो विषय आज देखे नाओ लम्ब बल व प्रतिक्रिया बल जेटा आज एन और इन घर्षण बल स्मॉल एफ एर मध्य क्य सम्पर्क से तुम्हें एखान देखते घर्षण गुणांक ये क्योंकि खूब गुरुत्वपूर्ण कोएफिशिएंट ऑफ फ्रिक्शन
কোফিসিয়েন্ট অফ ফ্রিকশন বা ঘর্ষণ গুণাঙ্ক কাকে বলা হয় আর এটা কীভাবে এফ প্রপোর্শনাল টু এন হয় বা এফ ইকুয়াল টু মিউ এন, এটা ভালো করে বুঝে দেবেন। সীমাস্থ ঘর্ষণ বল এফ এবং লম্ববল এন পরস্পর সমানুপাতিক। এই যে সূত্রটা শুধু সূত্র হয় আকার তুমি মুখস্থ করতে পারো, কিন্তু এর কনসেপ্টটা বোঝার জন্য এইগুলো কিন্তু আমাকে পড়তে হবে। এই বিষয়টাগুলো এইখান এই জায়গাগুলো বলছে দেখো খুবই গুরুত্বপূর্ণ, চ্যাপ্টারটা ছোটো আছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আছে এটা, সেই জন্য এটা একটু রিডিং ফলো করে পড়বে, সংখ্যাটা মুখস্থ করলে এখানটায়। আর এফ ইকুয়াল টু মিউ এন, ওকে এফ ইকুয়াল টু মিউ এন একবার পড়া থাকলে তাহলে তোমরা রিভাইজ করার সময় জাস্ট পড়ে নিলে একবার এইটা মনে রাখবে। আর সংখ্যাটা এদের সূত্রটা দেখো এই ঘর্ষণ গুণাঙ্কের সংখ্যাটা একটু মুখস্থ করে নিলে, আর মিউ ইকুয়াল টু ওয়ান বাই বা এফ বাই এন সীমাস্থ ঘর্ষণ বা লম্ব বল এইটা একটু দেখে নিলে, কারণ এখান থেকে অঙ্কর জন্য বলছি এই জায়গাটা অঙ্কর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে স্থিত ঘর্ষণ গুণাঙ্কের সংজ্ঞাটাও মুখস্থ করবে, সংজ্ঞাগুলো পড়তে হবে, ওকে এখানে সংজ্ঞাগুলো পড়বে। তারপর চল ঘর্ষণ গুণাঙ্ক, চল ঘর্ষণ গুণাঙ্ক যেখানে চল ঘর্ষণ গুণাঙ্ক এবং লম্ব বল পরস্পর সমানুপাতিক, আগে এটার মধ্যে সেম টু সেম থাকবে, শুধু চল ঘর্ষণ গুণাঙ্কটা কী সেইটা তোমাকে বুঝে নিতে হবে। চল ঘর্ষণ গুণাঙ্ক দেখো তাহলে এখান থেকে তাহলে তুমি কী পড়লে, চল ঘর্ষণ গুণাঙ্কের সংজ্ঞা আর এর গাণিতিক রূপটা, ব্যাস এইটা তাহলে কী পড়বে, চল ঘর্ষণ গুণাঙ্কের সংজ্ঞা তারপর গাণিতিক রূপ। তুমি বইয়ে আমি যেভাবে দাগ দিচ্ছি তোমার দাগ দাও, তারপরে আমি আবার এটা ব্যাক করে বলে দেবো আলটিমেট তোমার কী কী পড়বে। তাহলে এখানটা দেখে নাও চল ঘর্ষণের সংজ্ঞা আর এই গাণিতিক রূপটা এই জায়গা থেকে পড়বে, ওকে এটা হলো। তারপর নেক্সট পরেরটা যাওয়া যাক, দেখে নাও এখানে দিয়েছে দেখেন অমসৃণ তলে বস্তুর গতি, অমসৃণ তলে বস্তুর ত্বরণ কত হয় এই ত্বরণের রাশিমালাটা ওটা দেখে নেবে এই জায়গাটা, অমসৃণ তলে বস্তুর গতির যে রাশিমালাটা আছে দেখে নেবে এটা, ওকে। তারপরে যে চলে আসা যাক এখানে দেখে নেবে এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আছে, বিশেষ করে ঘর্ষণ কোণ ঘর্ষণ শঙ্কু কী দেখে না, এখানে ঘর্ষণ কোণ কাকে বলা হয় এই ছবিটা মাস্ট তোমাকে বুঝতে হবে, কারণ এখানে ল্যামডা কী, ওকে এইগুলো ভালো করে বুঝতে হবে। দেখে নাও এই ঘর্ষণ কোণের যে বিষয়টা বলেছি এইগুলো মুখস্থ করতে হবে না, বারবার বলছি দেখে নাও তুমি মুখস্থ করতে যেও না, এটা এই ছবিটা অ্যাকচুয়ালি এখানে কী বলতে চাই সেটা ভালো করে বুঝবে, তারপরে ঘর্ষণ কোণের সংজ্ঞাটা পড়ে আগে ব্যাপারটা বুঝে নেবে তারপর সংজ্ঞাটা পড়ে নেবে মুখস্থ করবে। তারপরে এই যে প্রমাণটা আছে কিউ ইকুয়াল টু এন রুট অফ ওয়ান প্লাস মিউ স্কোয়ার এটা তো দেখলে, ওকে ঘর্ষণ শঙ্কুটা কী, ঘর্ষণ শঙ্কুটা কী এইগুলো বাদ দিলে হবে না, দেখে নাও আমি দু তিনটে দাগ দিয়ে বাদ বেগে তোমাকে তো বলবো না, তো এখান থেকে খুব সহজে হয়তো ভাববে যে স্যার খুব আমাদের সহজে সাজেশান দু একটা করে দিল, কিন্তু তোমরা পরীক্ষায় তোমাদের খুব ক্ষতি হয়ে যাবে, সেই জন্য যেইগুলো গুরুত্বপূর্ণ আমি বলছি সেইগুলো কিন্তু ভালো করে গুরুত্ব দিয়ে পড়তে হবে তোমাদের, ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, তবেই তুমি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবে। তো ঘর্ষণ শঙ্কু এই আর এখানে যে তুমি মনোযোগ সহকারে বুঝবে এটা কিন্তু ক্লাস টুয়েলভে তোমার অনেক কাজে লাগবে, দেখবে এই মানে এই যে কনসেপ্ট দিচ্ছে এই যে ভালো করে বুঝছো বোঝার ফলে তোমার যে ব্রেনটা শার্প হবে সেটা কিন্তু তোমার পরবর্তীকালে অনেক সাহায্য করবে। তাহলে ঘর্ষণ শঙ্কুটা কি একটু ভালো করে বুঝে নেবে এটা, ওকে এটা হয়ে গেল। এখান থেকে না কয়েকটা জিনিস আছে এখানটায়, বিরাম কোণ, ওকে অ্যাঙ্গেল অফ রিপোজ এটা কি, বিরাম কোণ কী দেখে নাও, বিরাম কোণের সংজ্ঞা দিয়েছে এখানটায়, বিরাম কোণ কী আর এর প্রমাণটা মিউ ইকুয়াল টু ট্যান থিটা। এখানে ছবিটা দিয়েছে, ছবি থেকে ছোট্ট একটা বিষয় দেখো ছবি দিয়ে আছে, ছবি থেকে এটা কী করে আসলো, ব্যাস এই ছবিটা থেকে কীভাবে এটা আসলো এবং আমরা কোনটাকে বিরাম কোণ বলছি আর সেই বিরাম কোণের সংখ্যাটা, ব্যাস বুঝতে পারলে ব্যাপারটা কী হলো এখানটায়। তাহলে এখানটায় কী করবে, এই ছবিটা আছে এই ছবিটাকে স্টাডি করবে, ছবি থেকে কীভাবে এটা আসলো ওটা হলো, তারপরে বিরাম কোণ কাকে বলে তার সংখ্যাটা। এবার এখানে যে আলোচনার কিছু বিষয় থাকে না, এই আলোচনাগুলো বারবার বলি আমরা দেখে মাঝে সাধারণত বিশেষ ক্ষেত্রগুলো বিশেষ আলোচনাগুলো এগুলো স্কিপ করে চলে যায়, এই আমরা বিরাম কোণটা কি সংজ্ঞামগ্রস্ত করলাম এটা ডেরিভেশনটা দেখে দিয়েছি ব্যাস আমরা পরেরটা চলে আসি, কিন্তু এই যে আলোচনার বিষয়গুলো থাকে এখান থেকে কিন্তু অনেক এমসিকিউ শর্ট বা এক নম্বরের প্রশ্ন থাকে বা এখান থেকে অঙ্কেরও কিছু পোর্শন থাকে, সেই জন্য বিশেষ ক্ষেত্রগুলো বা আলোচনাগুলো একদম ছাড়বে না, পুরোটাই সবই এখানটায় পড়বে, পুরো যত আলোচনা আছে সবই তোমরা এটা স্টাডি করবে। পরবর্তী আমরা চলে আসি দেখানো এইখানটা চলে আসছে এই জায়গাটায় কী আছে দেখে নাও, নততলের উপরে রাখা বস্তুর সাম্য, এখানে দেখে নাও যেই এগুলো দিয়েছে দেখে নাও বস্তুটি নিচের দিকে ঠিক নামার মুখে থাকলে, তাহলে এটা আছে আর পরেরটা দেখে নাও বস্তু নতল বরাবর উপরে ঠিক ওঠার মুখে থাকলে, তাহলে এই দুটো পয়েন্টটাই গুরুত্বপূর্ণ। অর্থাৎ 2.6
এটা পুরো একদম গুরুত্বপূর্ণ আছে, কোনোটাই বাদ দেবে না, না এই দিকেরটা না এই দিকেরটা, এইগুলো পুরোটাই এই দুটো ভালো করে দেখে নেবে। ওকে, পুরোটা যা দেওয়া আছে সাই তাই দেখবে। এর ব্যাপারটা যে এখানে যে লেখা আছে এতটা এতটা লেখার প্রয়োজন নেই, শর্ট দু একটা কথা লিখবে তাতে হয়ে যাবে। আর এখানে যে বিশেষ ক্ষেত্রগুলো আছে দেখে নাও, এই যে বিশেষ ক্ষেত্রগুলো, এই বিশেষ ক্ষেত্রগুলো অবশ্যই, যেই সমস্ত ডেরিভেশনের বিশেষ ক্ষেত্র আছে বা বিশেষ আলোচনা আছে সেইগুলো কোনোটাই স্কিপ করবে না, একটু ভালো করে পড়ার চেষ্টা করো সেগুলোকে। তো আমার পরের পেজটা উল্টাবো, দেখে নাও কী আছে এখানটায়। নতলের উপরে রাখার উপরে রাখা বস্তু ত্বরণ, এই ত্বরণের যে রাশিমালাটা এগুলো খুব সহজ লাগবে, এই জন্য লাগবে যদি এই দুটো বুঝতে পারে থাকো, এই দুটো বুঝতে পারলে এই ত্বরণ রাশিমালাটা খুব একটা তোমাকে চাপের মনে হবে না। সেই জন্য ওখানে রাশিমালাটা কীভাবে প্রতিষ্ঠা করা হয়েছে সেইটা ভালো করে বুঝে নেবে, তারপরে ত্বরণটা এই ছবি দেখো সবই সিমিলার টাইপ আছে। ছবিটা যদি একবার বুঝতে পারে, একটা ছবি বুঝতে পারলে পরপর যত ছবি আছে ততটাই তোমার সহজ লেগে যাবে। তো ওকে, নেক্সটটা বলা যাবো দেখে নাও। নেক্সট আছে দেখে নাও আবর্তন ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ। তো আবর্ত ঘর্ষণে তুমি যদি পড়ো, এখানে আমি বলবো রিডিং একবার পড়তে, জাস্ট এখানে একবার রিডিংটা পড়বে, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নেই এখানটায় পরীক্ষায় আসার মতো। তো এখানে তুমি রিডিং পড়বে, তবে পিছানো পিছলানো গতি ও আবর্ত গতির পার্থক্য এইটা একটু দেখে নেবে একটু। ওকে, আবর্ত ঘর্ষণ কাকে বলে এটা সংজ্ঞাটা মুখস্থ করে নিলাম। ওকে, ঘর্ষণ আবর্ত ঘর্ষণের উৎস, আবর্ত ঘর্ষণের উৎসটা একবার রিডিং পড়বে। ওকে, জাস্ট একটা গল্প আকারে রিডিং পড়বে, কী বলতে চেয়েছে আবার দেখে নিলে। ঘর্ষণজনিত অসুবিধা ও তার প্রতিকার, ঘর্ষণজনিত অসুবিধা এইটাও তো দেখবে, এবং ঘর্ষণজনিত অসুবিধাগুলি কমানোর বিভিন্ন উপায় বা পদ্ধতি এইটাও দেখবে। ওকে, তাহলে এই যে দুটো দেখলে, ঘর্ষণজনিত সুবিধা, সুবিধাও কী আছে সুবিধাওটা একবার দেখে নেবে। পয়েন্ট আকার, এই যে পয়েন্ট আকার দিয়েছে, এখানে যে পয়েন্ট আকার দিয়েছে দেখে নাও, এই পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো একটু দেখে নে, দু একবার পড়ে নে, ব্যাস এইগুলো এইভাবে পড়তে হয়, অতটা দিয়ে নয়, খুব চাপের জিনিস নেই দেখে নাও এখানটায়, ব্যাস দেখে নাও চ্যাপ্টারটা শেষ এটা। তাহলে আমরা যদি আরেকবার দেখাই তোমাকে, তাহলে আমরা আবার প্রথমের দিকে চলে যাই। তাহলে আমরা দেখতে পেলাম যে প্রথমের দিকে খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটাকে স্থির স্থিত ও চলঘর্ষণ, এই দুটো সংজ্ঞাগুলো দেখে নাও, ভালো করে বুঝে নাও সংজ্ঞাগুলো, আর এই যে পয়েন্টগুলো দেওয়া ছিল সেই পয়েন্টগুলো, ছবিটা মাস্ট পড়তেই হবে, তারপরে স্থিত ঘর্ষণ গুণাঙ্ক কাকে বলে বা এই সম্পর্কটা কি, এফ প্রপোর্শনাল টু এন, ঘর্ষণ গুণাঙ্ক কাকে বলে এইটা, আর চলঘর্ষণ গুণাঙ্ক কাকে বলে, এবং ফর্মুলাটা, এই ছোটোখাটো এই ফর্মুলা থেকে অঙ্ক আসে। তো এই ফর্মুলাটা অমসৃত বস্তুর গতি বা ত্বরণ কত হবে সেই ত্বরণটা দেখে নিলে। নেক্সট এখানে দেখে নাও ঘর্ষণ শঙ্কু, ঘর্ষণ কোণ, ঘর্ষণ কোণ তার ডেরিভেশনটা, ঘর্ষণ শঙ্কু, ঘর্ষণ শঙ্কুটা দেখলে, বিরাম কোণ, বিরাম কোণ কাকে বলে, বিরাম কোণের রাশিমালাটা কি, এটা হয়ে গেল বিশেষ আলোচনাটাও তোমাকে দেখতে হবে। আর এই সবথেকে গুরুত্বপূর্ণ যে এই দুটো পয়েন্ট কিন্তু ভালো করে তোমার পড়তে পারে, এই দুটো প্রমাণ করতে গেলে যেই যেই ডেটা বা যেই যেই টুলস ইউজ হবে সেগুলো তার আগে তোমরা পড়ে নিয়েছো, তাহলে এখানে সমস্ত জিনিস ক্লিয়ার হয়ে যাবে যখন এই দুটো প্র্যাকটিস করবে। আর এরপরে যেটা আছে দেখে নাও, এই ত্বরণটা এর আগে দুটো ডেরিভেশন করলেই তুমি এই ত্বরণটা খুব সহজে বের করতে পারো। ওকে, সবে একটার সঙ্গে একটা সম্পর্কিত আছে বা রিলেট আছে, ওকে লিঙ্ক আছে একে অপরের সঙ্গে। এবার এখানটা যেটা পড়বে আবর্ত ঘর্ষণটা, এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় নেই, এবার রিডিং পড়ে নেবে, এইগুলো সব রিডিং পড়বে, এই জন্য বলছি এখান থেকে শর্ট কোশ্চেন আসলেও আসতে পারে। তো আবর্ত ঘর্ষণ কাকে বলে, আবর্ত ঘর্ষণের উৎস কী, এগুলো সবই রিডিং পড়ে নেবে, আর ঘর্ষণের অসুবিধা আছে কি, আর তার ত্রুটি অসুবিধাগুলি কমানোর পদ্ধতি কী আছে, সুবিধা কী আছে, সুবিধা যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো তোমরা করে নেবে। দেখে নাও এখানে যে পয়েন্ট আছে এই পয়েন্টগুলো তোমরা করে নেবে। এরপরে দেখে নাও হর্সের কিছু প্রশ্ন আছে, এখানে খুব সহজ সহজে প্রশ্ন আছে, খুব একটা কঠিন বা পড়া পারা যাবে না বা বোঝা যাবে না সেরকম কোনো প্রশ্ন নেই সেরকম অতটা কঠিন। তবু আমি বলি তোমার কয়েকটা জিনিস আমি বাদ দিয়ে দিচ্ছি, কোশ্চেন নাম্বার 10। তো দেখে নাও এই কোশ্চেনটা তোমরা 10 নম্বর কোশ্চেনটা এড়িয়ে যেতে পারো, বাদ বাকি যে কোশ্চেনগুলো আছে দেখে নাও খুব একটা কঠিন নয়, থিওরির উপরে বেস করে একটা কোশ্চেন আছে, থিওরিগুলো পড়লে ভালো করে যেইগুলো বললাম তা দেখবে খুব সহজেই হোয়াটসঅ্যাপে যে প্রশ্নগুলো বুঝতেও পারবে আর নিজে থেকে অ্যান্সার দিতেও পারবে। ওকে।
হ্যাঁ, দেখো যে বিষয়গুলো আলোচনা করলাম তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমি দেখলাম এই চ্যাপ্টারটা কনসেপ্টের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ আছে, তোমরাও জানো প্রজে যারা বেস করে, কারণ এখান থেকে খুব একটা বাদ দেওয়া যাবে না। চ্যাপ্টারটা এমনিতেই ছোট, খুব ছোট চ্যাপ্টার ছিল, সেই জন্য প্রথমে যেগুলো একদম খুব ইম্পর্টেন্টগুলো সেইগুলো তোমাদের বলে দিয়েছি, সেইগুলো তোমরা পড়বে। আর হোয়াটসঅ্যাপ কোশ্চেনগুলো তোমাদের বললাম যে প্রায় সহজে আছে, থিওরি পড়লে বুঝতে হয়ে যাবে। তাহলে আজকে যেগুলো ডিসকাশন করলাম, যেগুলো বললাম, কেমন লাগলো, কতটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে তোমাদের সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নতুন থাকলে অবশ্যই সায়েন্স ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, ভিডিওতে একটা লাইক দেবে আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবে। তো দেখাবে নেক্সট ভিডিওয়। হ্যাভ এ নাইস ডে।